बर्णमाला आदर्श उच्च विद्यालय और कलेजे नवम और दशम श्रेणी दुई श्रेणी जो नहीं आज के क्लसटा जीव विज्ञान क्लस हमें मोहम्मद गुलाम तुम्हारे क्लसटा निची तो तुम्हारा भलो आसो निश्चय तो हम एकादश अध्याय पढ़ातेम एकादश अध्याय शुरोनाम हलो जीवे जीवर प्रजनन जीवर वंशवृद्धि तो हेने आगे उद्भिद सम्पर्के उद्भिदेर प्रजनन वंशवृद्धि तपर प्राणी प्रजनन वंशवृद्धि सेगुलि निये आलोचना करेछि तो एखन आमरा आलोचना करब प्रजनन संक्रांत एक प्रजनन रोग निये केमन रिप्रोडक्शन रिलेटेड डिजीज प्रजनन संक्रांत रोग ये निये आलोचना करब तो प्रजनन संक्रांत अनेक रोग आछे अनेक समस्या आछे तो तुम्हारे हेने जेमन तुम्हारे हेने जेटा निये आलोचना करते करार दिशे बोइये सेटा हलो एड्स केमन एक्वायर्ड इम्यूनि डिफिसियंसि सिंड्रोम संक्षेपे कथाटार प्रत्येक शब्दर प्रथम अक्षर निये एड्स रोग नामकरण करा हुईछे केमन तो प्रजनन संक्रांत अनेक रोग आछे जेमन धर कारो बाच्चा है ना एटा एक प्रजनन रोग कारोर एग बा डिम्बाणु ओभाम नष्ट हो जाए एटा एक प्रजनन रोग कारो शुक्राणु बा स्पर्म नष्ट हो जाए एटा एक प्रजनन रोग कारोर धर जे शुक्राणु उत्पन्न है ना कारो डिम्बाणु उत्पन्न है ना एगुला प्रजनन संक्रांत रोग तारपरे धर कारुर हयतो जनन मातृकोष विभाजित है ना केमन पुरुष प्रजनन मातृकोष स्त्री प्रजनन मातृकोष विभाजित है ना एटा डिप्लॉयडी थेके जाए हैप्लॉयड है ना आमरा जानी डिप्लॉयड अवस्थाय दुई धरनेर प्रजनन कोष एकसाथे तादेर निषेक है ना तो एरकम हय कारो कारो आबार निषेक है ना केमन कारो आबार आगाम गर्भपात हये जाए एगुलि अनेक प्रजनन रोग आछे तारपरे धरो सिफिलिस गनोरिया एगुलि प्रजनन रोग आछे तो प्रजनन संक्रांत अनेक रोग थाकलो तोमादेर बोइये शुधु एटार दिके आलोकपात करछे केमन एटा हलो नतून रोग हले ताओ धरो जे चल्लिश बछर आगे आविष्कार हयेछे एटा तारपरे एई समय एटा नतून रोग एटा तो एई एस रोगटा जेई भाइरासेर आक्रमणे हय एटा भाइरासेर कारणे हय सेई भाइरासेर नामटा हलो ह्यूमैन इम्यूनि डिफिसियंसि भाइरस संक्षेपे एच आई वी भाइरस तो एच आई वी भाइरस गठनटा तोमादेर बोइये एरकम देया आछे मोटामुटी वृत्ताकारेर मतो केमन एर एकदम बाइरेर दिके किछु फाइबारेर मतो आछे एकटा स्तर आछे फसफोलिपिड स्तर बला लिपिड माने अयेल फैट केमन फसफोलिपिड लेयार तारपर आछे जिपी 120 जिपी 41 एगुलि सम्पर्के भालो कोनो व्याख्या नाइ एने किछु वृत्ताकार घटना आछे नाम केपसिड एर एकदम भितरे केंद्रेर भितरे निउक्लियास तो नाइ जेतु भाइरास तोमरा जानो जे एई कोष आदि कोष प्रकृत कोष आछे आमरा जानि जे समस्त क्षुद्र क्षुद्र जीवगुलि आणुबीक्षणीय जीवगुलि भाइरास ब्याक्टेरिया एगुलि आदि कोषी जीव एबं आदि कोषी जीवेर সুগঠিত নিউক্লিয়াস নাই এখন আমরা সুগঠিত নিউক্লিয়াস দেখতে পাচ্ছি না তো এই যে পেঁচানো স্প্রিং এর মতো পেঁচানো আরএনএ আমরা জানি নিউক্লিয়াসের ভিতরে একটা নিউক্লিয়াসের বাইরে একটা আবরণ থাকে এর ভিতরে ক্রোমোজোম থাকে নিউক্লিওপ্লাজম থাকে নিউক্লিওলাস থাকে যে সমস্ত ক্রোমোজোমের মধ্যে আবার ডিএনএ থাকে কোনো কোনো জীবে আবার আদি কোষগুলিতে ডিএনএ না থাকে আরএনএ থাকে ডিএনএ মনে আছে তো ডিএনএ হলো ডিওক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড আরএনএ হলো সুরাইবোনিউক্লিক অ্যাসিড এখানে আরএনএটা দেখানো গেছে এখানে এই যে এই বৃত্তাকার অংশের ভিতরে গ্লাইকো প্রোটিন থাকে এটা ল এটা ল গ্লাইকো প্রোটিন এক ধরনের প্রোটিন এখানে কিছু বৃত্তাকরণ থাকে না আমাদের রিভার্স ট্রান্সক্রিপ্টেজ কেমন এইগুলি এই সমস্ত উপাদানগুলি আছে তোমাদের এই যেই ভাইরাস যে ভাইরাস খালি চোখে দেখা যায় না তো পৃথিবীতে প্রায় 30 লক্ষেরও বেশি এই এইডসের রুগী আছে
তো এর বেশিরভাগ অর্ধেকের বেশি প্রায় 60% পুরুষ 40% মহিলা রোগী আছে। এগুলি আবার অনেক সময় বাচ্চাদেরও কমই দেখা যায়, কমই পাওয়া যায় সমস্ত ইয়েটা। তো এই ভাইরাসটা কি করে, এই ভাইরাসটা আমাদের দেহের ভিতরে কোনো না কোনো মাধ্যমে প্রবেশ করে, কোন কোন মাধ্যমে প্রবেশ করে সেটা পরে আসছি, দেহের ভিতরে প্রবেশ করে। তোমরা জানো আমাদের দেহের টপ টু বটম এ টু জেড পুরোটা দেহের ভিতরেই রক্ত সঞ্চালন প্রক্রিয়া অব্যাহতভাবে চালু আছে, এমন হৃৎপিণ্ডের পাম্পিং সিস্টেমের মাধ্যমে সারা দেহে রক্ত চলাচল প্রক্রিয়া চলতেছে। এবং এই যে রক্ত সংবহন তন্ত্র সেটা হলো একটা ক্লোজ সার্কুলেটরি সিস্টেম, অর্থাৎ রক্ত সংবহন তন্ত্রের কোনো রক্তনালী কোথাও ওপেন হয়ে যায় না দেহের বাইরে, এমন। আমাদের যেমন শ্বসনতন্ত্রের একটা অংশ হয় নাক দিয়ে বাইরে ওপেন হয়েছে, পরিপাকতন্ত্রের একটা অংশ মুখ দিয়ে সেখানে ওপেন হয়েছে নাকি, তো কিন্তু এই এই রক্ত সংবহন তন্ত্রের কোনো অংশটাই যে বাইরে ওপেন হয় না, এই জন্য এটাকে বলা হয় ক্লোজ সার্কুলেটরি সিস্টেম, যেমন আবদ্ধ সংবহন তন্ত্র। তো এই ভাইরাস এইচআইভি ভাইরাসটা যার কারণে এইডস রোগটা হয়, এটা দেহের ভিতরে প্রবেশ করে রক্তের সাথে ওখানে গিয়ে প্রবেশ করে, রক্তনালীর ভিতরে প্রবেশ করে। এগুলি এত ক্ষুদ্র, এগুলি এরকম আবরণ অতি সূক্ষ্ম আবরণ ভেদ করে এর ভিতরে প্রবেশ করতে পারে। তো আমরা জানি রক্তের ভিতরে আছে রক্ত রস আর হলো রক্তকণিকা, রক্ত রসকে বলা হয় প্লাজমা আর হলো রক্তকণিকা আছে। তো রক্তের মধ্যে রক্তকণিকা কয় রকমের, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অণুচক্রিকা। তো আমরা জানি যে শ্বেত রক্তকণিকা বা লিউকোসাইট বা হোয়াইট ব্লাড সেল সেটা দেহের একটা প্রতিরক্ষা ব্যবস্থা সিস্টেম সেটা বহন করে থাকে। তো শ্বেত রক্তকণিকা দেহের ভিতরে কোনো রোগ জীবাণু প্রবেশ করলে শ্বেত রক্তকণিকা সেই জীবাণুটাকে ধ্বংস করে ফেলে বা খেয়ে ফেলে, হজম করে ফেলে। তাইলে এখানটা প্রশ্ন আসে যে এইডসের জীবাণু এইচআইভি ভাইরাস যখন নাকি দেহের ভিতরে প্রবেশ করে তখন শ্বেত রক্তকণিকা কি সেই কাজটা করে না, এতক্ষণ শ্বেত রক্তকণিকা সেই কাজটা করার আগেই ভাইরাসটা আগেই শ্বেত রক্তকণিকাকে অ্যাটাক করে ফেলে। শ্বেত রক্তকণিকা আমাদের দেহের ভিতরে সবসময়ই রোগ প্রতিরোধ ক্ষমতা আর রোগ জীবাণু এর মধ্যে দেহের ভিতরে সবসময় একটা যুদ্ধ অবস্থা একটা চলে, এবং আমাদের বেশিরভাগ ক্ষেত্রেই রোগ প্রতিরোধ ব্যবস্থাটা জয়লাভ করে বলে আমাদের বেশি একটা রোগ সুখ হইতে পারে না। যখন নাকি রোগ প্রতিরোধ ব্যবস্থা দুর্বল হয়ে পড়ে তখন জীবাণুগুলি ভালো করে আক্রমণ করতে পারে, পরে এগুলি রোগের সৃষ্টি করতে পারে, কেমন। তো এখানে এইচআইভি ভাইরাসটা দেহের এই যে শ্বেত রক্তকণিকা যেটা রোগ জীবাণুকে খেয়ে ফেলে, এই এইচআইভি ভাইরাসটাকে এই শ্বেত রক্তকণিকা খেয়ে ফেলা বা ধ্বংস করার আগেই সেটা শ্বেত রক্তকণিকার এই প্রতিরোধ ব্যবস্থাকে দুর্বল করে ফেলে, তার ক্ষমতাকে কমায় ফেলে, তার শক্তিকে ধ্বংস করে ফেলে। কোনো কোনো বিজ্ঞানীদের মতে এই কোনো কোনো বিজ্ঞানীদের মতে এই এইচআইভি ভাইরাসটা শ্বেত রক্তকণিকার ভিতরে প্রবেশ করে এবং সেখানে বসবাস করে। এখন যদি যে শ্বেত রক্তকণিকা রোগ জীবাণুকে ধ্বংস করে আর সে আর ভাইরাস যদি সেই শ্বেত রক্তকণিকার দেহের ভিতরে বসবাস করে তাইলে এটাকে ধ্বংস করা সম্ভব হচ্ছে না। একটু উদাহরণ দিলে বুঝবা, ধরো আমাদের বা মেয়েদের মাথার চুলের মধ্যে উকুন হয়, উকুন একটা ক্ষুদ্র প্রাণী, তারপরে যে আমরা এটার সাথে পারি না, উকুন ধ্বংস করে শেষ করে ফেলতে পারি না, এখন কি আমরা মাথায় আগুন লাগিয়ে দিতে পারবো, সম্ভব না। ফলে দেখা যায় উকুন আমাদের জন্য দুইটা নখ দিয়ে টিপ দিয়ে অনেকগুলি উকুন আমরা মারতে পারি, তারপর তো আমি আমার মাথার উপরে উকুনকে বহন করে চলছি, তাকে আমি বিনাশ করতে পারতেছি না। এই জন্য কিন্তু মাথায় আগুন লাগাইয়া বা অ্যাসিড লাগাইয়া কিন্তু উকুনকে ধ্বংস করা যাবে না, ফলে উকুন থেকেই যাবে। আবার ধরো আমাদের দেহের ভিতরে কৃমি আছে,
এক কিমি আমরা যথেষ্ট করে কিমি কিন্তু পুরোপুরি ধ্বংস হয় না, কারণ কি পেট কেটে ফেলে দিব, একটু অ্যাসিড খেয়ে ফেলবো কিমি ধ্বংস করার জন্য, পেটে আগুন লাগাই দিব, সম্ভব না। তো কাজে একই রকমভাবে যেই যেই ভাইরাসটা যেই ভাইরাসটাকে শ্বেত রক্তকণিকা ধ্বংস করে ফেলবে, সেই ভাইরাস দুইটা শ্বেত রক্তকণিকা দেহের ভিতরে গিয়ে বসবাস শুরু করে, ফলে শ্বেত রক্তকণিকার দুর্বল করে ফেলে, শ্বেত রক্তকণিকা তার কোষ বিভাজনের মাধ্যমে তার সংখ্যা বাড়াইতে পারে না। শ্বেত রক্তকণিকার যে সমস্ত উপাদানগুলি জীবনকে ধ্বংস করবে সেই সমস্ত জীবাণু উপাদানগুলি উৎপাদন ক্ষমতা কমায় ফেলে, শেষ করে দেয়। হ্যাঁ, ফলে এক সময় দেখা যায় যে কোনো অসুখ হইলে সেই অসুখটা আর ভালো হয় না। অর্থাৎ এইডসের জীবাণু এইচআইভি ভাইরাস যদি আমাদের দেহে প্রবেশ করে, এটা প্রবেশ করলে প্রথমেই এটা কোনো লক্ষণ বোঝা যাবে না, এটা ভিতরে ভিতরে এটার শক্তি বাড়াইতে থাকবে, গুছাইতে থাকবে আক্রমণ করার জন্য, তো প্রথমেই বোঝা যাবে না। তো এক পর্যায়ে দেখা যাবে যে শ্বেত রক্তকণিকাকে যদি সে দুর্বল করে ফেলে অন্য রোগ জীবাণু প্রবেশ করলো, সেটাকেও আর শ্বেত রক্তকণিকা ধ্বংস করতে পারবে না, ফলে একটা রোগ হইলে সেটা আর কী হবে, সেটা নিরাময় হবে না। কোনো জীবাণুর আক্রমণে আর যদি কোনো একটা রোগ দেহের সৃষ্টি হয়, সেই জীবাণুকে যেহেতু শ্বেত রক্তকণিকা ধ্বংস করার ক্ষমতা হারিয়ে ফেলেছে, ফলে দেখা যাবে যে কোনো রোগ হইলে সেটা আর কী হয়, সেই রোগটা সারে না, নিরাময় হয় না, কিউর হয় না। এটাই হলো বড় সমস্যা এইডসের কারণে, এইচআইভি ভাইরাসের কারণে এইডস তো হয়ই, এরপরে দেখা গেছে একপর্যায়ে অন্য কোনো রোগ হইলে সেটা আর নিরাময় করা যাবে না, কারণ শ্বেত রক্তকণিকার ক্ষমতা নাই। আচ্ছা, তো তাইলে এটা গুরুত্বপূর্ণ, তাহলে এইডস সম্পর্কে আমাদের জানা দরকার, এইচআইভি ভাইরাস কেমনি দেহে প্রবেশ করে, এটা কী করলে কীভাবে এটা হয়, কী করলে থেকে বাঁচা যায়। তো প্রথম সবচেয়ে বড় যে কথা বলা হয়, পুরুষ এবং মহিলাদের অনিরাপদ যৌন মিলনের মাধ্যমে এটা ছড়ায়। অনিরাপদ যৌন মিলন, পুরুষ এবং স্ত্রী তারা বিবাহিত হোক অবিবাহিত হোক যেভাবেই হোক, যদি কারো এইডস থাকে তাইলে তাকে নিরাপদ ব্যবস্থা নিয়ে যৌন মিলনে যেতে হবে। এনে বিশেষ করে ধর এই কন্ডম এই টাইপের জিনিসগুলির কথা বোঝানো হয়েছে। তো যাই হোক, এটা গেল একটা কথা। এরপরে হইল ধর এটা একটা বড় জিনিস, এবং আমাদের বলা হয়েছে এই জন্য আমাদেরকে মানুষকে উচ্ছৃঙ্খল জীবনযাপন, উচ্ছৃঙ্খল যৌনাচার এগুলি থেকে মানুষকে বিরত থাকতে হবে। উচ্ছৃঙ্খল যৌনাচার এগুলি থেকে বিরত থাকতে হবে, ধর্মীয় বিধিনিষেধগুলি মেনে চলে সেভাবে সুন্দর জীবনযাপন করতে হবে। যারা উচ্ছৃঙ্খল জীবনযাপন করবে, অবাধ যৌনাচারে লিপ্ত হবে, বহুগামী যারা হবে তাদের এটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এটা মূলত এরকমই একটা কারণ, উচ্ছৃঙ্খলতা ফলে এটাই সমাজে উচ্ছৃঙ্খলতা বেশি, ফলে এটাও বাড়তেছে। তো গেল এটা একটা সাইড। এরপরে হইল যে কোনো কারণে দুর্ঘটনা হোক, রক্তকরণ হোক, যখন মানুষের দেহে আবার বাইরে থেকে রক্ত দিতে হয়, তোমরা জানো না রক্ত দিতে হয় যে, হ্যাঁ, যখন রক্ত দিতে হয় তখন যেই রক্তটা কারো দেহে দিবে সেই রক্তটার মধ্যে যদি এই ভাইরাস থাকে, তাহলে যে নাকি রক্ত গ্রহণ করলো তারও এই কী হবে, এই রোগটা হবে। যেই এখন রক্ত, এই জন্য রক্ত সংগ্রহ করার সময় সেটা পরীক্ষা করে নিতে হবে, এতে দূষণীয় কোনো রোগ জীবাণু উপাদান আছে কি না। এসে আক্রান্তের কোনো মানুষের দেহ থেকে রক্ত সংগ্রহ করে অন্য কোনো সুস্থ ব্যক্তি দেহে দিলে ওই সুস্থ ব্যক্তিও এস আক্রান্ত হয়ে গেল, তাহলে এটা একটা বিষয়। এবার হইল এইডস আক্রান্ত বাবা থেকে সরাসরি ছেলেমেয়ের আক্রান্ত হয় না, এইডস আক্রান্ত বাবা থেকে সরাসরি ছেলেমেয়ের আক্রান্ত হয় না। হ্যাঁ, এইডস আক্রান্ত বাবা তার এই যে বাবা তার থেকে যৌন মিলনের মাধ্যমে তার স্ত্রী আক্রান্ত হবে, সেই স্ত্রীর
এই যদি এর দ্বারা গর্ভবতী হয়, প্রেগনেন্ট হয়, তার সন্তান আক্রান্ত হবে, মায়ের হইয়া তবে আক্রান্ত হইল। তাহলে এইভাবে বাবার দ্বারা সরাসরি না হইল, বাবার দ্বারা সন্তানের মার সন্তান আক্রান্ত হবে। আবার ধরো সন্তানের মারও মার ইচ্ছাতে সন্তানের নাই, কিন্তু সন্তান যে মাতৃ দুগ্ধ পান করবে এর থেকে তার দেহে এসে জীবাণু এসে পড়তে পারে বা এইচআইভি ভাইরাস এসে পড়তে পারে। এই সমস্ত বিষয়গুলি আছে। তারপরে ধরো বর্তমানে সেই জিনিসটা নাই, বর্তমানে ইঞ্জেকশন দেওয়ার জন্য ওয়ান টাইম সিরিঞ্জ ব্যবহার করা হয়। এখন ধরো তোমার ঘরে একটাই সিরিঞ্জ আছে, অথবা আগের দিনে, এখন যে ওয়ান টাইম সিরিঞ্জ একবার ব্যবহার করে ইঞ্জেকশন দিয়ে আমরা ফেলে দিই অনেক, তখন থেকে বেশ কয়েকবার আছে এরকম ব্যবস্থা ছিল না। তখন কাঁচের খুব উন্নত মানের সিরিঞ্জ ছিল, সেগুলো খুব দাম ছিল। একটা সিরিঞ্জ দিয়ে একজন ইঞ্জেকশন দিয়া সেই সিরিঞ্জটা আবার ভালো করে ধুয়ে গরম পানি দিয়ে স্যাবলুন দিয়ে কেমন এটাকে ভালো করে ধুয়ে তারপরে জীবাণুমুক্ত করে তারপরে এটা অন্য জনের ব্যবহার করা হইত। এরকম যদি একটা সিরিঞ্জ একাধিক ব্যক্তিকে ব্যবহার করা হয় এবং এটাকে যদি ভালো করে জীবাণুমুক্ত করতে না পারা যায়, তাহলে কারো কোনো এইডসের জীবাণুবাহী কারোর দেহে এটা ব্যবহার করে যদি আরেকজনের দেহে ব্যবহার করা হয়, তাহলে সিরিঞ্জের মাধ্যমে কী হবে, এইডসের জীবাণু ছড়াইয়া পড়বে। হ্যাঁ কেমন তো আরেকটা এটা ছাড়ানোর একটা কারণ আছে, সেটা হলো আমরা দেখি একজনের চোখ আরেকজনকে দেওয়া হয়, হ্যাঁ দান করা হয়, তারপরে একজনের কিডনি আরেকজনের ব্যবহার দেওয়া যায়, এরকম আছে। লিভার বা কলিজা, সেটার কারো যদি লিভার বা কলিজা একদম পুরোপুরি নষ্ট হয়ে যায়, তাহলে আরেকজনের কলিজার কিছু অংশ নিয়ে তার দিয়ে সেট করতে পারলে হয়। তো এরকমভাবে যদি কেউ কোনো অঙ্গ একজনের অঙ্গ আরেকজনের দিয়ে স্থাপন করা হয়, একজনের হাত বা পায়ের অংশ যদি আরেকজনের দিয়ে এরকম স্থাপন করা হয়, তখন এর মাধ্যমে যদি এরকম যদি এইডসের জীবাণুবাহী এরকম অঙ্গ প্রত্যঙ্গ আরেকজন দিয়ে ব্যবহার করা হয়, তাহলে ওই ব্যক্তিরও কী হবে, এইডস হবে। তো তাইলে দেখা গেল যে এই সমস্ত মাধ্যমে এইডসের আক্রমণটা হয়। তো এখন এই লক্ষণ কী কী হইলে বোঝা যাবে, আমরা অনুমান করতে পারি যে এইডস হবে, এইডস হয়েছে। রোগীর ওজন কমতে থাকবে, বেশি বেশি পাতলা পায়খানা হবে, কেমন বমি হবে, শুকনা কাশি হবে, তারপরে বগলে ব্যথা অনুভব হবে বা বগল ফুলে উঠবে, এই টাইপের আছে। মুখমণ্ডল, চোখের পাতা, নাক ইত্যাদি ফুলে উঠবে, সারা দেহে একটু চুলকানি হবে, এরকম যদি হয় তাই তাহলে মানে এরকম হইলেই যে সেগুলো তা না, হ্যাঁ এর কিছু লক্ষণ প্রকাশ পেলে তো আমরা পরীক্ষা নিরীক্ষা করে জানতে হবে আসলে এইচআইভি দেহে আছে কি না। তাইলে ঠিক আছে, তাইলে এই বিষয়গুলি তোমরা জানলা। এইডসের বিষয়ে প্রশ্ন পরীক্ষায় আসে, মাঝে মাঝে আসে, তারপর ওই এইডস দ্বারা কী হয় এগুলি আসে, এইচআইভি দ্বারা কী হয় এগুলি আসে। তা ঠিক আছে, নবম এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা তোমরা এই বিষয়টা পড়বা এবং ভালোভাবে এটা আয়ত্ত করবা। আমাদের আজকের ক্লাসে লেখানি শেষ করি, ধন্যবাদ সবাইকে।